আরে সারা জীবন তো লুঙ্গি ছিঁড়া দিয়েই মোবাইল পরিষ্কার করলেন, এবার দেখেন এটা কি জিনিস। এটা একটা মাল্টি ফাংশনাল ক্লিনার, যেখানে মাল্টি ফাংশনাল টুলস এবং পিছনের দিকে আরো একটা ব্রাশও রয়েছে। এটার সাথে আছে লিকুইড স্প্রে, যেটা আপনার ফোনের স্ক্রিনে স্প্রে করে নিতে হবে। ক্লিনারের পিছনে থাকবে লেদার প্যাড। এবার জাস্ট একটা ঘষা, ও এক ঘষাতেই তেল চর্বি পরিষ্কার। এখানেই শেষ নয়, আরো আছে ইয়ারফোন ক্লিনার। এখানে থাকবে দুইটা ব্রাশ, যেটা দিয়ে নিত্য ব্যবহার করা টিডব্লিউএস খুব সুন্দরভাবে ক্লিন করা যাবে। চার্জিং স্টোরেজের ভিতরের পার্টগুলিও বেশ ভালোভাবে ক্লিন করতে পারবেন। চাইলে স্মার্টফোনের ইউএসবি পোর্ট সহ স্পিকার গ্রিলগুলি পরিষ্কার করা যায় এই ব্রাশটি দিয়ে। আরো আছে কিবোর্ড ক্লিনার টুলস, যেটা দিয়ে কিবোর্ডের বাটনগুলি খুব সহজেই তোলা যাবে। ক্লিনারের পিছনে থাকবে একটি সফট ব্রাশ, কিবোর্ড বা প্রয়োজনীয় ডিভাইস পরিষ্কার করা যাবে। প্রয়োজনীয় এই মাল্টিফাংশনাল ক্লিনারটি কেনার জন্য লিংক থাকবে কমেন্ট বক্সে।